আসসালামু আলাইকুম। আমার এই দুইটা হচ্ছে ইনভার্টার ফ্রিজের মানে নন পোস্ট ফ্রিজের ইনভার্টার ফ্রিজ যেটা, সেটার মধ্যে এরকম দুটা ইলেকট্রনিক্সের সার্কিট থাকে। আর এই ইলেকট্রনিক্স সার্কিটের মাধ্যমে আমাদের পুরো ফ্রিজের নিয়ন্ত্রণ করা হয়। এটা হচ্ছে আমার পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাই থেকে এখানে লাইন আসে, এখান থেকে পুরো ফ্রিজের কন্ট্রোল করে। এটা হচ্ছে কন্ট্রোল সার্কিট, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই সার্কিট। আর এগুলা এমন একটা সার্কিট যেগুলো কোনো মেরামত করা সম্ভব হয় না। আমার যে ফ্রিজটা, সেই ফ্রিজটা নষ্ট হয়ে যাওয়াতে মানে এই সার্কিটগুলো সমস্যা হয়ে যাওয়ার কারণে আমি এগুলো রিপেয়ারিং করতে পারি নাই। যার জন্য আমি এই পদ্ধতিতে মানে এই যে পদ্ধতি, এই পদ্ধতিতে নর্মালভাবে যেভাবে আমরা ব্যবহার করে থাকি নন পোস্ট রেফ্রিজারেটর, সেইভাবে আমি এটা কাজ করছিলাম। তো আমার এই যে সার্কিটগুলো একমাত্র আপনাদের যদি ফ্রিজের এরকম সার্কিট নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই সার্কিটগুলো কোম্পানির মাধ্যমে অর্ডার দিয়ে আনতে পারেন। এছাড়া এগুলো কোনো রিপেয়ারিং করা যায় না। দেখতে পাচ্ছেন এগুলো একবার সব ঢালাই করা, একেবারে ছোটো ছোটো আইসি, ছোটো ছোটো মেমোরির সিস্টেম, একেবারে খুবই ছোটো ছোটো, যেগুলো ডায়োড, রেজিস্টার, ট্রানজিস্টার আর এই যে ক্যাপাসিটারগুলো, এগুলো খুব ছোটো। এগুলো ফাল্টানোর কোনো সিস্টেম নেই, এগুলো অটোমেটিক রোবোটিক মেশিনের মাধ্যমে কাজ করা হয়, এগুলো ফিটিং করা হয়। তো আমার যদি এই মেশিনগুলো নষ্ট হয়ে যায়, তখন আমি কী করবো? এক ভাই আমাকে বলছিল যে নন পোস্ট রেফ্রিজারেটরের মধ্যে যেই মানে চেম্বারের মধ্যে বা ইভাপোরেটরের মধ্যে যেই ডিসি ফ্যানটা থাকে, সেই ফ্যানটা আমরা কীভাবে কানেকশন করব। আসলে এই ড্রয়িংটা যদি আপনারা দেখেন, আমি এই ড্রয়িং নিয়ে অলরেডি একটা ভিডিও তৈরি করে রেখেছি। আপনারা যদি এই ড্রয়িংটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই যে ড্রয়িংটা, এই ড্রয়িংয়ের মধ্যে আমাদের যে ফ্যানটা, ইভাপোরেটরের মধ্যে যে ফ্যানটা থাকে বা চেম্বারের মধ্যে যে ফ্যানটা থাকে, এই ফ্যানটার মধ্যে সরাসরি 220 ভোল্টের মাধ্যমে চলে। আর আমরা যদি এই যে সার্কিটের মাধ্যমে যে আমাদের ইনভার্টার রেফ্রিজারেটর যেটা, সেটার মধ্যে কিন্তু 250 ভোল্টের মানে সরাসরি কারেন্টের কোনো ফ্যান থাকে না, এটার মধ্যে থাকে ডিসি ফ্যান। আর এটার মধ্যে কোনো ক্যাপাসিটারও থাকে না, কোনো দেখেন এখানে কোনো রিলে, ওভারলোড কিছুই নাই। ঠিক আছে, সরাসরি এটা তারের মাধ্যমে এখানে আসছে, এই সার্কিটের মধ্যে আসছে। এই সার্কিটের কন্ট্রোলের মাধ্যমে সব কিছু কন্ট্রোল হয়েছে। আর এটার মধ্যে যে সুইচ এবং লাইট, সেগুলো কিন্তু সম্পূর্ণ সার্কিটের মাধ্যমে হয়। এখানে কোনো যে থার্মোস্ট্যাটের প্রয়োজন হয় না। আমরা যদি যে আমার যে ড্রয়িংটা আগেরটা, সেটা হচ্ছে এরকম যে একটা থার্মোস্ট্যাট দিয়ে আমরা সাধারণভাবে যে আমরা কাজটা করি, সেই কাজটা করতে গেলে আমাদের এরকম একটা থার্মোস্ট্যাটের প্রয়োজন হয়। থার্মোস্ট্যাট আমাদেরকে এটা অন অফ করবে, অটো করবে। আর আপনি যদি ইনভার্টার রেফ্রিজারেটরের ক্ষেত্রে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে সেন্সর থাকে, সেন্সরের কাজ করে। তো যেহেতু আমার এটা নষ্ট হয়ে গেছে, পুরো বাদ হয়ে গেছে, আমি অন্যভাবে কাজটা করেছি, সেক্ষেত্রে কিন্তু আমি এই দুইটা সার্কিট বাদ দেওয়ার পর কিন্তু আমার এই সিস্টেমে যে কানেকশনটা, এই কানেকশনটা করছি। তো যেহেতু ইনভার্টার রেফ্রিজারেটর, সেক্ষেত্রে কিন্তু আমার এই ফ্যানটা এখানে সেট করা যাবে না। মানে ইনভার্টার রেফ্রিজারেটর এই যে স্যাম্পারটার মধ্যে এটা সেট করা যাবে না। কারণ হচ্ছে অলরেডি কিন্তু এটা সেট করাই আছে ডিসি ফ্যান, যেটা 12 ভোল্ট এবং 2 অ্যাম্পিয়ারের মাধ্যমে চলে। এটা আমরা সেট করতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা কী করতে হবে? আমাদের এই ফ্যানটা চালানোর জন্য যে নতুন কানেকশন, সেটা করতে হবে। তো আমি এই ড্রয়িংটা সরিয়ে নিলাম। আর এই যে টাইমারটা, এই হচ্ছে সেই টাইমারটা। এই টাইমারটার মাধ্যমে আপনারা এটা কন্ট্রোল করবেন। আর এই যে হিটারটা থাকে, এই হিটারটা অটোমেটিক্যালি কিন্তু ভিতরে থাকে। আর এই বায়োমেটালটা কিন্তু হিটারের সাথে থাকে না। কারণ কি, আমাদের এই যে সার্কিটটা কন্ট্রোল করবে, সরাসরি এই সার্কিট থেকে, এখান থেকে এই দুইটা তার, সেই দুইটা তার এসে সরাসরি আমাদের হিটারের মধ্যে কানেকশন হয়। সেক্ষেত্রে আমাদের কোনো বায়োমেটাল বা ফিউজ কিছুই ব্যবহার হয় না। এগুলো আমরা নিজেরা ব্যবহার করতে হবে যদি আপনার ইনভার্টার রেফ্রিজারেটর নষ্ট হয়ে যায়। আর এই যে ড্রয়িংটা, এই ড্রয়িংটার মধ্যে আমাদের এই যে রেফ্রিজারেটরের যে কম্প্রেসরটা চালানোর ক্ষেত্রে কিন্তু আমাদের এরকম একটা ক্যাপাসিটার প্রয়োজন হয়। এটা হচ্ছে আমার রিলে এবং একটা ওভারলোড, এরকম এটা চালানোর প্রয়োজন হয়। ক্যাপাসিটারটা আমরা কোন জায়গায় কানেকশন করবো? দেখেন, আমাদের এই যে রিলের যে রানিং এবং স্টার্টিং, এই ক্যাপাসিটারের দুইটা তার সরাসরি আমরা এখানে লাগাবো। আর আমার এই যে এই ক্যাপাসিটারটা দেখেন, এখানে হচ্ছে এটা 59 মাইক্রোফ্যারাড। দেখতে পাচ্ছেন 59 মাইক্রোফ্যারাড, অনেক পাওয়ারফুল একটা ক্যাপাসিটার, এটা ভালো। আর এরকম আপনারা যখন কম্প্রেসর কিনবেন, সেক্ষেত্রে সাথে দিয়ে দেয়। অনেক কম্প্রেসরে দেখবেন যে ক্যাপাসিটার নাই। সেক্ষেত্রে কী করবেন? আসলে ক্যাপাসিটার হচ্ছে আমাদেরকে মানে কারেন্টটাকে, বিদ্যুৎটাকে মানে সোজা রাখবে, সরাসরি রাখবে, কম বেশ যাতে ভোল্টেজ আপ ডাউন না হয়, আমাদের কম্প্রেসর যাতে সমস্যা না হয়। সেক্ষেত্রে আমরা এটা কোম্পানি কিন্তু দিয়ে দেয়। যদি কোম্পানি না দিয়ে দেয়, অনেক সময় আমাদের রানিং স্টার্টিংয়ের ক্ষেত্রে বা কম্প্রেসরটা শক্তি পায় না, চলাচলের ক্ষেত্রে সমস্যা হয়। সেক্ষেত্রে আমরা ক্যাপাসিটার নিজেরা ব্যবহার করি। যদি নিজেরা পরে এক্সট্রা ক্যাপাসিটার ব্যবহার করেন, সেক্ষেত্রে ক্যাপাসিটার দুইটা তার এনে সরাসরি রানিং এবং স্টার্টিংয়ে লাগিয়ে দিবেন। এক্ষেত্রে কোনো প্লাস মাইনাসের প্রয়োজন নেই, কারণ ডিসি ক্যাপাসিটারের মধ্যে প্লাস মাইনাসের প্রয়োজন আছে, দেখে দিতে হয়। এখানে এই যে ক্যাপাসিটিগুলো, এটার মধ্যে কোনো মানে প্লাস মাইনাস নেই, যে কোনো জায়গায় লাগালেই হবে। তো আমরা যেহেতু এইভাবে ম্যানুয়ালভাবে কাজটা করলাম, আমি একটা থার্মোস্ট্যাট নিলাম, বা থার্মোস্ট্যাট থেকে আমার এই যে টাইমারটা আসলো। দেখেন, আমি এখানে হয়তো দেখবেন যে 1, 4,
3 2 এখানে কিন্তু একটু অন্যরকম। তো এই যে টাইমারের মধ্যে বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম হয়ে থাকে। তো এটার টাইমারের যাই হোক না কেন, টাইমারের এই যে নাম্বারটা, এই নাম্বারটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আপনার টাইমারের নাম্বারের উপরে কাজ করবে। আপনার এটা যেই কোনো মডেল নাম্বার, এখানে দেখেন এখানে 3, এখানে আমি 1 দিছি, বা আমি এটাকে এইভাবে যদি ঘুরিয়েও দেই, তো যেইভাবে হোক না 1 4 3 2, তো আমার এটাও কিন্তু উল্টা। আমি এটা আমার ড্রয়িংয়ের সুবিধার ক্ষেত্রে এটা করছি। আপনারা কিন্তু এটা দেখে কাজ করবেন, মানে টাইমারের মধ্যে যেই নাম্বারটা আছে নাম্বার দেখে কাজ করবেন। এক এক টাইমারে এক রকম নাম্বার হয়ে থাকে। এবার আমরা কী করবো দেখেন, আমার একটু পুরোপুরি কানেকশন করা শেষ। আমার ইভোপারেটরের মধ্যে যেই ডিসি ফ্যানটা হবে, সেই ডিসি ফ্যানটাকে আমরা একটা চার্জারের মাধ্যমে চালাতে হবে। কারণ কি, আমাদের এই যে থার্মোস্টেট দিলাম, টাইমার দিলাম, হিটার যেটা, এটা আমরা কাজ করে দিলাম, কারণ এগুলো কিন্তু আমার আছে, এই হিটারটা, কম্প্রেসারটা এবং এগুলো আছে। আর এই যে ওভারলোড, রিলে, টাইমার, এগুলো আমার নন ফোর্স ফেজের কিছুই থাকবে না। আমার শুধু গ্যাস লাইন যে সার্কিটটা, গ্যাস লাইনের যে কাজটা সেটা থাকবে, কিন্তু ইলেকট্রিক আইটেম যেগুলো, এগুলো কিছুই থাকবে না। তো ইলেকট্রিক আইটেমটা না থাকার কারণে আমার যে ফ্রিজটা আমি যেভাবে কাজ করছি, আপনারা এইভাবে কাজ করে দেবেন, তাহলে হয়ে যাবে, কোনো সমস্যা নাই। যদি কখনও এই সার্কিটগুলো নষ্ট হয়ে যায়, তো সার্কিটগুলো নষ্ট হয়ে যাওয়ার পর আমরা তো এইভাবে কানেকশনটা করতে পারবো, আমাদের হিটারটা অলরেডি দেওয়া আছে, সব কিছু করতে পারবো। কিন্তু আমাদের যে ইভোপারেটরের মধ্যে বা চেম্বারের মধ্যে আমাদের যে ফ্যানটা, সেই ফ্যানটা তো আমরা পরিবর্তন করতে পারবো না, কারণ প্রত্যেকটা ফ্রিজের আলাদা ইভোপারেটরের মধ্যে বা চেম্বারের মধ্যে যে ফ্যানটা দেওয়া থাকে, যে ক্যাটালগটা দেওয়া থাকে বা যেই সিস্টেমে তারা করে থাকে, সেই সিস্টেম ছাড়া অন্য সিস্টেমে করলে হবে না, তাহলে আপনার এটা সমস্যা করবে, অ্যাকুরেট কাজ করবে না। তো এই জন্য আমাদের যে ইভোপারেটরের মধ্যে যে ডিসি বোল্টের যে ফ্যানটা, সেই ফ্যানটা রেখে আমরা কাজ করব। এবং যে এলইডি লাইটটা, আপনারা দেখবেন যে ইনভার্টার ফ্রিজের মধ্যে এলইডি লাইট ব্যবহার করা হয়, যেখানে 12 ভোল্টের, মানে আমাদের ফ্যানটা যখন চলবে 12 ভোল্টের, সেই এলইডি লাইটটাও চলবে কিন্তু আমাদের 12 ভোল্টে। তো আমাদের এই সব কিছু কিন্তু এসি ভোল্টে চলবে। শুধুমাত্র যে আমাদের যে ফ্যানটা এরকম দেখবেন, এরকম চার কোণাওয়ালা যে একটা ফ্যান, আমাদের এরকম 4 কোণাওয়ালা যে ফ্যানটা দেখবেন, এই ফ্যানটার মধ্যে আমরা ডিসি ভোল্ট দেওয়া ছাড়া এটা চলবে না। যদি সরাসরি আপনি 250 ভোল্ট দেন বা 220 ভোল্ট দেন, সেক্ষেত্রে এটা জ্বলে যাবে। এবং আপনারা দেখতে পারবেন যে এরকম এলইডির দরজার পাশে যে আমাদের লাইনগুলো, এরকম এলইডি লাইট আছে, ঠিক আছে, যেখানে আমরা 12 ভোল্টের মাধ্যমে আমাদের এই এলইডি লাইটগুলো চালাতে হবে। এবং এটা একটা সুইচ আছে, সুইচটা আপনার সেম একই রকম থাকবে, সুইচের কোনো সমস্যা নাই। এরকম একটা সুইচ দেখবেন, যখন দরজাটা লাগাবেন তখন আপনার এই সুইচটা অন অফ করবে। এবার আমরা কি করব, আমরা এখানে একটা চার্জার সেট করব, মানে আমরা এই যে পেজ, মানে এটা প্লাস এবং মাইনাস, এর থেকে আমরা একটা চার্জার ব্যবহার করব, যেটা হচ্ছে আপনার 250 ভোল্টের থেকে 12 ভোল্ট আনবে। আপনার বাজারে পাবেন, আপনি এরকম একটা 12 ভোল্টের চার্জার পাবেন। তো আমরা কী করবো দেখেন, এখান থেকে আমাদের এই যে থার্মোস্টেটের মধ্যে যে ইন হয়েছে যে লাইনটা, এই লাইনের এখানে আমরা সরাসরি এই চার্জারের মধ্যে ফেজ এবং নিউট্রাল আমরা দিয়ে দেব। আমরা এখানে এটা দিয়ে দিলাম। এখানে এবার কি হবে, আমাদের এটার মধ্যে লাইন আসছে, কিন্তু আমাদের 250 ভোল্ট নিবে, নেওয়ার পর আমাদের এখানে 12 ভোল্ট সাপ্লাই হবে। প্লাস এবং মাইনাস আছে, আপনি যদি প্লাস এবং মাইনাস যদি নির্ধারিত না করে দেন, মানে অ্যাকুরেটভাবে না দেন, তাহলে আপনার ফ্যানটা উল্টা ঘুরবে, লাইটগুলো চলবে না। সেক্ষেত্রে আপনার এটা প্লাস মাইনাস দেখে দিবেন। আমরা এখানে কী করবো দেখেন, এখানে আমরা সরাসরি এই যে লাইনটা, এখানে আমরা লাইনটা একটা দিয়ে দিলাম। এবার এই লাইট থেকে আমরা এখানে একটা লাইন দিয়ে দিলাম, মানে আমাদের সুইচ হবে। আর এখান থেকে এনে আমরা ঠিক দরজার এখানে যে লাইটের আর একটা তার, এখানে আমরা এটা কানেকশন করে দিলাম। তাহলে আমাদের কি হলো দেখেন, এখন আমাদের লাইটটা প্রথমে সরাসরি নিউট্রালে চলে গেলো, ফেসটা আমরা এখানে সুইচ করে আবার দিলাম। যখন আপনি দরজাটার লাইট মানে সুইচটা অন অফ হবে, তখন এই লাইটটা জ্বলবে। আর এটা কিন্তু এখানে হয়েছে। এবার যদি আমরা এই ফ্যানটা চালানোর জন্য যে লাইনটা করব, সেক্ষেত্রে আমাদের আরও একটা চার্জার দিতে হবে। আমরা যদি এই চার্জারের সাথে দিই, তাহলে আমাদের এটা সর্বক্ষণ চলতেই থাকবে, তাহলে আমাদের এটা কাজ করবে না অ্যাকুরেটভাবে। আমাদের এই ফ্যানটা কখন চলতে হবে, আমাদের যখনই কম্প্রেসরটা অন হবে, কম্প্রেসরটা চলবে, তখন আমাদের এই ফ্যানটাও চলবে। এর কারণ কম্প্রেসরটা যখন হবে, তখন চেম্বারের মধ্যে বরফ জমবে, আর এই বরফটাকে ছিটানোর জন্যই আমাদের এই ফ্যানটার চালু হওয়া দরকার। তো ফ্যানটা চালু হবে কী করে, আমরা এখানে দেখেন একটা সেম একই রকমভাবে একটা 12 ভোল্টের, মানে আপনার এই ফ্যানটা যত ভোল্ট সেম অত ভোল্টের 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের একটা চার্জার লাগাবেন। চার্জার লাগানোর পর আপনার এটার মধ্যে যে লাইনটা আসবে, এটার মধ্যে যে 220 ভোল্টের ভোল্টেজটা আসবে, সেইটা কিন্তু আপনার এই যে কম্প্রেসরের মধ্যে যে ইন হওয়া লাইনটা, মানে আপনার টাইমারের পিছনের থেকে লাইনটা দিতে হবে। এই জন্য আমরা এইখান থেকে সরাসরি দেখেন আমি এখানে দিয়ে দিলাম, মানে আমার এই 12 ভোল্টের মধ্যে প্রবেশ করবে। এবং আমাদের ওভারলোডের এই সাইড থেকে
যেহেতু আমরা এই সাইড দিব, এই সাইডে কোনো সমস্যা নাই, ওভারলোডটা শুধু এটা টিপ করার জন্য, ওভারলোডটা কাজ করার জন্য এখানে হবে। তো এখান থেকে আমরা কী করবো দেখেন, আবার এখানে আমরা নিউট্রাল দিয়ে দিলাম। আমাদের এই টাইমারের যে 4 নম্বর পিন থেকে কিন্তু আমাদের কম্প্রেসরের লাইনটা গেছে। আর এই কম্প্রেসর যখন অন হবে তখন আমাদের এখানে এই তার মধ্যে লাইন আসবে, মানে টাইমারটা কিন্তু অন অফ হবে। টাইমারটা যখন এভাবে ঘুরাবেন দেখবেন যে এটা এরকম ঘুরে, তখন এইরকম এটা সুইচ হবে। সুইচ হলেই কিন্তু আমাদের এটা অন হবে, মানে এটা নির্দিষ্ট টাইম আছে। আর শুধু টাইম না, টাইম ছাড়া এটা কিন্তু 12 ঘন্টা 8 ঘন্টা পর 12 মিনিটের জন্য এই হিটারে ডিপ্রোস করবে। আর এই কম্প্রেসরটা যখন অন হবে তখন আমাদের এই ফ্যানটাও চালু হবে, মানে আমাদের এই চার্জারের লাইনটা আসলে আমাদের এটা চালু হবে। এই জন্য আমরা 4 নম্বর পিন থেকে এটা লাইনটা নিব। আমরা যদি এখান থেকে নিই তাহলে হবে না, কারণ এটা সর্বক্ষণ চলবে, যখন আমার দরজা খুলবো তখন এটা চলবে। আর এটা কিন্তু আমাদের কম্প্রেসর যখন চলবে তখন এই চার্জারের লাইন আসবে, তখন এটা চলবে। তো এক্ষেত্রে আমরা এখানে এই দুইটা লাইন আমরা প্লাস এবং মাইনাস দিয়ে দেবো, আর এখানে এটা মাইনাস এবং এটা আমরা প্লাস দিয়ে দিলাম। এইভাবে আপনার কাজটা করবেন তাহলে 100% কাজ হবে। যখনই আপনার এখানে লাইন আসবে তখন আপনার ফ্যানটা চলবে, যখন আপনার কম্প্রেসরটা বন্ধ হয়ে যাবে আপনার ফ্যানটাও বন্ধ হয়ে যাবে। এই জন্য আমাদের দুইটা চার্জার ব্যবহার করতে হবে। আর যেহেতু ইনভার্টার ফ্রিজের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে 12 ভোল্টের মানে এই যে ফ্যানটা আমাদের আসছে, লাইনটা আসছে, সেটা কিন্তু সরাসরি সার্কিট থেকে আসছে। তো অনেক সময় যদি আপনাদের এই সমস্যাটা আসলে হয় না, হইলে পুরো সার্কিটটাই নিয়েই সমস্যা হয়, সেক্ষেত্রে সার্কিট পরিবর্তন করতে হয় অথবা এই সিস্টেমে কাজ করতে হয়। তো তারপরে যদি আপনাদের অনেক সময় দেখা যায় আপনাদের সব কিছু ঠিক আছে, আপনার বরফ হয় বা সব কিছু ঠিক আছে, শুধুমাত্র আপনার ফ্যানটা চলে না, এই যে ফ্যানটা চলে না, সেক্ষেত্রে আপনি ফ্যানটা পরিবর্তন করে দেখতে পারেন। আর তারপরে যদি না চলে, আপনার এটি সার্কিট থেকে যদি সাপ্লাই ভোল্টেজ 12 ভোল্টের সাপ্লাই সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এটাকে বাদ দিয়ে, মানে আপনার যদি কম্প্রেসর ঠিক থাকে বা সব কিছু ঠিক থাকে, শুধুমাত্র ফ্যানে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি ফ্যানটা পরিবর্তন করুন প্রথমে। তারপর যদি না হয় তাহলে আপনি এখান থেকে লাইনটা কাটে দিয়ে লাইনটা খুলে দেখে আপনারা ভালো করে এখানে এই যে চার্জার সিস্টেমে আমি কাজটা করে দিয়েছিলাম, এই সিস্টেমে লাইনটা করে দিবেন, তাহলে হবে। তারপরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় বা না হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা, সালামু আলাইকুম।